সূর্যের ছায়ার পরিবর্তনের ফলে পৃথিবীতে বসে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি সূত্র প্রয়োগ করে যে কোনো দুটি বস্তুর মধ্যবর্তী অবস্থান আমরা নির্ণয় করতে পারি। ঠিক একইভাবে গত পর্বে আমরা সূর্যের আলোকে ব্যবহার করে কিভাবে যে কোনো বস্তুর দূরত্ব নির্ণয় করা যায় সেটি আমরা দেখেছিলাম। তাহলে আজকের পর্বে দেখব কিভাবে সমকোণী ত্রিভুজ ব্যবহার করে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব এবং পৃথিবী থেকে চাঁদের দূরত্ব নির্ণয় করা হয়। আমি মোহাম্মদ ইফতি এবং আপনারা দেখছেন নেচার অ্যান্ড সায়েন্স। আমরা চাইলে আমাদের বাসায় বসেই পৃথিবী থেকে যে কোনো গ্রহ নক্ষত্রের দ্রুত খুবই দ্রুত নির্ণয় করতে পারি। তার জন্য অবশ্যই আমাদের সবচেয়ে পরিচিত প্যারালাক্স মেথডটি ইউজ করতে হবে। চলুন তাহলে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কিভাবে নির্ণয় করা হয় সেটা নির্ণয় করি। সাধারণত আমরা জানি সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘোরে এবং পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ ঘোরে। এখন এমন একটা পজিশনে আমরা চাঁদ থেকে পৃথিবীর ডিস্টেন্স জানি। পৃথিবী, চাঁদ, সূর্য এবং তারা এমনভাবে অবস্থান করতে হবে যাতে পৃথিবী এবং চাঁদ পরস্পর লম্বালম্বিভাবে অবস্থান করে। তাহলে পৃথিবী থেকে তারা এবং সূর্যের মধ্যবর্তী কোণ হবে 3 ডিগ্রি এবং একান্তর কোণ অনুযায়ী পৃথিবী, সূর্য এবং চাঁদের মধ্যবর্তী কোণ হবে 3 ডিগ্রি। আমরা আগেই দেখে এসেছি যে পৃথিবী এবং চাঁদের মধ্যবর্তী দূরত্ব আমরা জানি। সুতরাং বিসি হবে লম্ব এবং এসি হবে অতিভুজ। তাহলে আমরা ত্রিকোণমিতির sin θ = লম্ব বাই অতিভুজ এই সূত্রটি যদি প্রয়োগ করি, sin 3 ডিগ্রি = হবে বিসি ভাগ এসি এবং এসি = হবে বিসি ভাগ sin 3 ডিগ্রি। সুতরাং বিসি এর মান বসালে আমরা খুব সহজেই পৃথিবী থেকে সূর্যের মধ্যবর্তী দূরত্ব এসি নির্ণয় করতে পারবো। এখন প্রশ্ন হতে পারে এমন যে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব আমরা কিভাবে নির্ণয় করলাম? চলুন তাহলে দেখে আসি। প্রথমে পৃথিবী, চাঁদ এবং দুটি তারার এমন একটি অবস্থান নির্ণয় করতে হবে যাতে করে তারা দুটির মধ্যবর্তী অবস্থানে চাঁদ থাকে। এখন তারা দুটি লম্বালম্বিভাবে এ এবং বি অবস্থানে যদি দুটি ব্যক্তি পর্যবেক্ষণ করে, তারা এবং চাঁদের মধ্যবর্তী কোণ নির্ণয় করে θ1 এবং θ2, তাহলে একান্তর কোণ অনুযায়ী এখানে θ1 এবং θ2 বসবে। তাহলে θ = θ1 + θ2 বসবে, অর্থাৎ এর মধ্যবর্তী কোণ আমরা জানি একটি বৃত্তের চাপ s = r θ, সুতরাং θ = s/r = ab ভাগ ac। এখানে ab এবং θ এর মান যেহেতু আমরা জানি, সুতরাং ac = হবে ab/θ। সুতরাং এভাবে ক্যালকুলেট করলে খুব সহজেই পৃথিবী থেকে চাঁদের দূরত্ব খুব দ্রুত নির্ণয় করা সম্ভব। আপনারা যদি জানতে চান বায়ুমণ্ডলের বায়ুর চাপকে কাজে লাগিয়ে কিভাবে প্লেন নিচ থেকে উপরে উঠে, অথবা কিভাবে বায়ুমণ্ডলের বায়ুচাপকে কাজে লাগিয়ে ব্রাজিলের রোবার্টো কার্লোস ফ্রি কিকের মাধ্যমে খুব সহজেই গোল অর্জন করে, তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। প্রকৃতি ও বিজ্ঞান সম্পর্কে যদি আরো জানতে চান তাহলে আমাদের পরিবারের সাথে যুক্ত থাকতে পারেন। ধন্যবাদ।